ওয়েলকাম বন্ধুরা, গুড মর্নিং। আজ আমরা সিমলা থেকে কুফরিতে এসেছি। তো কুফরিতে এখানে এখন ওপরে ঘোড়ায় করে যেতে হবে। ঘোড়ার চার্জ বলে দিই, এখানে 500 টাকা করে ঘোড়ার চার্জ নাই পার হেড। ঘোড়ায় চড়ে উপরে যেতে হবে। উপরে নাজারা খুবই সুন্দর আছে। তো উপরে যেয়ে অনেক কিছু দেখতে পাবেন, অনেক কিছু খেলতে পারবেন, যেমন ভ্যালি ক্রসিং, কাপল জিপলিন, সিঙ্গেল জিপলিন, বুরমা ব্রিজ, ব্রিজ জাম্পিং এক্সেট্রা। এগুলো সব আছে ওখানে, ওখানে খেলতে পাবেন। তবে টাকা লাগে প্রচুর, মানে 800 টাকা করে, প্রায় সবটা করলে 800 টাকা করে লাগে। এটা গল্ফের গ্রাউন্ড। ঘোড়া এইটা হলো আসলে একটা জায়গায় এসেছি, এটা গল্ফের গ্রাউন্ড। চারিদিকটা এখন অসাম লাগছে। ওয়াও, চারিদিকটা এখন অসাম। বাহ বাহ, না এইসব জায়গায় মন্দির অনেক আছে। তোর আমার ফিগারটা বেশি নেই আর উপরটা একটু কম নেই। এই দেখ, এই আচ্ছা যা আমি একটা ওইদিকে তাকিয়েছিলাম, তাদের কাজটা বেশি ফিরে নিজেকে উদার করে দিচ্ছিস। পাবি না, আমার শিক্ষা দিল উদার হতে, উদার হাতে দিতে ভাই রে, দিয়ে দে আমার কথাটা ছিল এটা না। এইভাবে উচ্চতা এখানে প্রচুর, একদম উঁচুতে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে পড়লে আর ঠিক থাকবে না কিছু। তো এখানে একটা গল্ফ গ্রাউন্ড আছে, এখানে গল্ফ খেলা হয়, দেখতে পাচ্ছেন এই পুরো গ্রাউন্ডটাতে গল্ফ খেলা হয়। দেখতে পাচ্ছেন এই যে গল্ফের গ্রাউন্ড একটা। এটা একটা পিকনিক স্পট, পুরোটা একটা পিকনিক স্পট। मैगी वगैरह, चाउमीन, फ्राइड राइस, टी, कॉफी। এখানে ঘোড়াই করে রাইড করতে হয়, কারণ 6 কিমি রাস্তা আছে পুরো। ভাই পড়ে যাবি, এরকম করিস না। এটা শেষনাগের মন্দির। দেখতে পাচ্ছেন এটা গল্ফের গ্রাউন্ড পুরো। শিরোমণি দেবদা নাগ মন্দির। গল্ফ গ্রাউন্ড। তো নিচু পাহাড়।
আকাশের না কৌশিকের আসলে আসলে উদার হতে ভাই साले रिंग लेके आता পুরো পিছনে একটা ব্রাইট আছে না না স্যার প্রফুল ওমালা ফটো দিখা আরে ব্রাদার এই তো এতটা বাউন্ডারি আছে বসতে হয় এখানটায় বসো তুমি তোমাকে ওই নিচু হয়ে জায়গাটায় কেন বসতে হবে তুমি এখান মাদার দে একটা সামনে থেকে মুকাল আসবে নিচে এইটা ভাই দেখো মুকাল আসবে বাবাকে দেবো না ছবি দিলে বাবা ছবি তুলে গেল মুকাল আসবে হ্যাঁ আওয়াটা তুলে এখানে ভাই মুকাল আসবে তো আমরা এখন পুরো পাহাড়ের চূড়ায় এসেছি চারদিকটা কুয়াশা লাগছে এত নিচে ওখানটা এটা নেবে না স্যার চলে আসবে স্যার আপনি দাঁড়িয়ে যান ও তো ওকে তো রিলিভেন্স तू ना दांत निकाले मेरा केस नहीं अबे हाथ पीछे से घुस जाएगा सीधे उधर से उसने कुछ नहीं तो ভালো আছে পাহাড়ের উপরে আমাদের কালী মায়ের মন্দির উঁচু উঁচু এখান থেকে 13,000 ফিট উঁচুতে কালী মায়ের মন্দির এখানে এটা হলো সেই মল রোড এখানে হয়েছিল শুটিং 3 ইডিয়টসের আজকে এই পর্যন্তই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও লাইক করো কমেন্ট করো স্কিপ না করে দেখো প্লিজ স্কিপ করলে ক্ষতি হয় চ্যানেলের থ্যাংক ইউ দেখা হচ্ছে টাটা বাই বাই কাল আমরা ওয়েস্ট বেঙ্গল ফিরে যাচ্ছি বাই